আসসালামু আলাইকুম, আমি তমা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই হচ্ছে আমার ফ্রিজের বর্তমান অবস্থা। রমজান আসতে তো আর খুব বেশি দেরি নেই, তো চিন্তা করলাম আজকে সময় বের করে আসলে করতে হবে। কারণ হচ্ছে অনেক দিন হয়ে গিয়েছে আমি ফ্রিজটা ক্লিন করি না, ফ্রিজ এবং ফ্রিজার দুটাই। তো আজকে চিন্তা করেছি সব কিছু ক্লিন করে নেব। আর আমার ফ্রিজটা আসলে খুবই ছোট, তো এর মধ্যে আমাকে আসলে সব কিছু অর্গানাইজ করতে হয়। তো দেখা যায় যে মানে কিছুদিন পর পরই আমি যদি একটু টাইডি আপ না করি তাহলে খুব বেশি প্রবলেম হয়ে যায়। আমি আমার লাস্ট ব্লগেও দেখিয়েছি যে আমি অনেক শপিংও করেছি, তো ওগুলো ফ্রিজে রাখতে হবে। এটা আসলে ওই দিন শপিং থেকে আসার পরেই আমি ক্লিনটা শুরু করে দিয়েছিলাম, কারণ যাবার আগে আমি আসলে করতে চেয়েছিলাম, বাট আসলে করতে পারিনি ব্যস্ততার কারণে। তো বাসায় এসে আমি প্রথম কাজটাই যেটা করেছি, আমার ফ্রিজ এবং ফ্রিজার দুটাই ক্লিন করে নিয়েছি। আমার জারানো আমাকে কিন্তু হেল্প করছে সব কিছু বের করতে। আমি সব কিছু বের করে নিচ্ছি, যা যা জিনিস আছে। এখানে অনেক জিনিস আছে, দেখা যাচ্ছে যে আমার ইউজ হচ্ছে না, মানে নষ্ট হয়ে যাওয়ার অবস্থায় চলে এসেছে। দেখা যায় আসলে ফ্রিজ যদি ঠিকঠাক মতো ক্লিন করা না হয় তাহলে কিন্তু দেখা যায় অনেক জিনিস মানে ফ্রিজের মধ্যে থেকেই নষ্ট হয়, খেয়াল করা হয় না, পিছনের দিকে পড়ে যায়। তো আমি এখন যে শেলফগুলো আছে ওগুলো বের করে নিয়ে এখন এগুলো একটু ভালো মতো ওয়াশ করে নেব। আর ফ্রিজ আসলে ক্লিন করার জন্য আমি নর্মালি ইউজ করি হচ্ছে জাস্ট ওয়াইপস আর হচ্ছে টিস্যু। এই দুইটা জিনিস দিয়ে আসলে ফ্রিজ ক্লিন করা হয়ে যায়। তো আমি খুব ভালোভাবে ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি। ফ্রিজ আসলে আমাদের নিত্যদিনের একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা ছাড়া আসলে আমাদের চলেই না। আমার তো তাই হয়, দেখা যায় যে ফ্রিজ ছাড়া মনে হয় চিন্তাই করতে পারি না। একটু পর পরই মনে হয় ফ্রিজ ওপেন করতে হয়, জিনিসপত্র বের করতে হয়, ঢুকাতে হয়। তাই এটার কেয়ারটাও কিন্তু একটু বেশি আসলে করতে হয়। দেখা যায় যে যদি একটু বেশি লম্বা সময় ধরে আসলে ক্লিন না করা হয় তাহলে দেখা যায় যে অনেক জিনিস কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। কারণ দেখা যায় পিছনে পড়ে যায়, ডেট শেষ হয়ে যায়। রোজার মাসে ফ্রিজের ব্যবহারটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আসলে দেখা যায় ফ্রিজ এবং ফ্রিজার দুইটাই অনেক বেশি ইউজ হয়। তো এগুলো যদি একটু ঠিকঠাক মতো আমরা ক্লিন করে তারপরে ইউজ করি তাহলে আমরা বুঝতেও পারবো যে কোথায় কতটুকু জায়গা আছে বা কিভাবে কি করতে হবে। আর যেহেতু রোজার মাসে আমরা অনেক খাবার আসলে স্টোর করি, মানে স্ন্যাক টাইপের খাবার টাবার সেগুলো, তো ওগুলোর জন্য আসলে জায়গা প্রয়োজন। তো আমি ওগুলো আর কি করে নিচ্ছি। দেখা গিয়েছে যে তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কতটুকু জায়গা আছে, আমার কি পরিমাণ জিনিস কেমন বানাতে হবে। আমার কাছে খুব বেশি ইজি হয়ে যাবে আর কি। তো আমি সব কিছু খুব ভালো মতো ধুয়ে মুছে এখন শেলফগুলো আবার দিয়ে দিয়েছি, যেটা যেখানে আছে সেখানে। তো ফ্রিজটা দেখতে আমার খুব বেশি ভালো লাগছিল, একদম নিট অ্যান্ড ক্লিন। সব কিছু খুব সুন্দরভাবে আমি টাইডি করে নিয়েছি। উপরে পার্টে রেখেছি আমি একটু লম্বা টাইপের যে বোটলসগুলো আছে, সস বা ইয়োগার্টস এইরকম কিছু, সেগুলো নিয়েছি। তারপরে তারটাকে আমি রেখেছি হচ্ছে ডেইরি প্রোডাক্ট, মানে মাখন, ইয়োগার্টস, চিজ, যেই সব জিনিস আছে সেগুলো। আর একদম শেষে যে পার্টটাতে আছে সেটাতে আমি রেখেছি জাস্ট বক্স টাইপের যে জিনিসগুলো আছে আমার সেগুলোই। আর এখানে আমার হচ্ছে দুইটা বক্স আছে বড় বড় টাইপের, সেই বক্সগুলোর মধ্যে একটার মধ্যে আমি রাখি হচ্ছে ড্রাই টাইপের খাবারগুলো, আর আরেকটার মধ্যে রাখি হচ্ছে আমি ভেজিটেবলস। তো এই তো আসলে ছোট ফ্রিজ হলেও এটা যদি আমরা টাইডি করে রাখি তাহলে কিন্তু আমরা অনেক ইউটিলাইজ করতে পারি, অনেক জিনিস রাখতে পারি। আসলে ছোট হলেই যে আমরা কোনো কিছু রাখতে পারবো না এমন না, সুন্দর করে গুছিয়ে রাখলে কিন্তু ছোট জায়গায় অনেক কিছু হবে এবং অনেক স্পেস হবে। আমার ফ্রিজে কিন্তু এখন আরও অনেক স্পেস বাকি আছে, আমি যে বাজারগুলো নিয়ে এসেছি সেগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। আর আমি আমার যে ফ্রিজার আছে সেখানে হচ্ছে এখন আমি এগুলো অলরেডি ক্লিন করে তাক তাক করে রেখে দিয়েছি। আমি যে ফ্রোজেন খাবারগুলো করেছিলাম সেগুলোও কিন্তু আমি রেখে দিয়েছি। আমার ফ্রিজে ম্যাগনেট অনেক বেশি আছে। আসলে ম্যাগনেট আমার খুব পছন্দ, যেখানেই যাই আমরা ঘুরতে দেখা যায় ম্যাগনেট কালেক্ট করে নিয়ে আসি। আর কিছু আছে যেগুলো আমার ফ্রেন্ডসরা আমাকে দিয়েছে। তো এই তো আসলে জাস্ট ম্যাগনেটগুলো দিয়ে আমার খুব পছন্দের তিনটা ছবি আমি এখানে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার জারানের যখন হয়েছিল জাস্ট ফার্স্ট ডের ছবি এটা। আর এই ছবিটা আমার সাথে, এটা হচ্ছে আমার বার্থডেতে, তখন ওর 1 বছর হয়নি। আর এই ছবিটা হচ্ছে 1 মাসের আর কি, ওর বাবার সাথে। আসলে এই ছবিগুলো যখন আমি দেখি খুব ভালো লাগে, আমার সাথেই থাকে এই ছবিগুলো। রান্নাঘরে আমি যখন যাই দেখলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়।
আমার একটা ডিপ ফ্রিজও আছে। তো ওই ডিপ ফ্রিজ থাকার ফলে যেটা হয়েছে, আমি মানে ওখানেও অনেক কিছু রাখতে পারি। নরমালি মাছ মাংস আমি ওখানেই রাখি। আর ফ্রোজেন যেই স্ন্যাক্সগুলো আছে সেগুলো আমি আমার যেই ফ্রিজটা একটু আগে আমি দেখালাম সেই ফ্রিজারে রাখি আর কি। আর এখন হচ্ছে আমি যে শপিংগুলো করে নিয়ে এসেছি আজকে গ্রোসারি, সেগুলো সব আনপ্যাক করার পালা। গ্রোসারি এখন আনপ্যাক করতে হয়, তারপরে এগুলো মুছে টুছে সব ক্লিন করতে হয়। এটা তো দেখা যায় যে বেশ অনেকটা সময় চলে যায়। তো সব কিছু এখন প্যাকেট থেকে বের করে নিচ্ছি। আমার লাস্ট ব্লগে আপনারা তো দেখতেই পেরেছেন যে আমরা শপিং করতে গিয়েছিলাম বেকটনের, এবং আরও কিছু দোকানে আর কি গিয়েছিলাম আমাদের রোজার শপিং করতে। তো সেখান থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো একটু শেয়ার করব। আর রোজা মানেই তো হচ্ছে খেজুর খাওয়ার সময়। আর রোজার সময় আসলে বিভিন্ন জায়গা থেকে আসলে খেজুর আসে, এত মজার মজার খেজুর এবং এত ধরনের খেজুর যেগুলোর নাম কিন্তু আমি জানিও না, বাট দেখে যেটা ভালো লাগে বা ট্রাই করি তার আগের বছরে, সেগুলোই দেখা যায় আবার কিনে নিয়ে আসি। তো এই 2 প্যাকেট খেজুর আমরা নিয়ে এসেছিলাম। তো ভালো লাগছিল দেখে, খেজুরগুলো খুব সুন্দর দেখতে, খেজুরগুলো মাশাল্লাহ। আমি একটা সানফ্লাওয়ার অয়েল নিয়ে এসেছি আজা থেকে। এই অয়েলটাই আমরা সবসময় খাই, তো এটা নিয়ে এসেছি রোজার জন্য। আর সাথে এখানে কিছু মশলাও আছে, দারচিনি, এলাচ, তেজপাতা, কাঁচামরিচ না, শুকনা মরিচ আর মেথি। মোটামুটি এগুলো নিয়ে এসেছি। আর এখানে বিস্কিট আছে, মুড়ি আছে, রোজা তো মুড়ি ছাড়া চলবেই না, তো মুড়িও আছে। এখানে নিয়ে এসেছি হালিম, তারপর হচ্ছে সরিষার তেল ছিল সাথে। আর নাগা মরিচ আমাদের খুবই পছন্দের, নাগা মরিচটাও শেষ হয়ে গিয়েছিল, ওটাও নিয়ে এসেছিলাম। আর এখান থেকে নিয়ে এসেছিলাম বেকটনের মাছ বাজার থেকে এই তেঁতুলের একটা কি বলবো, এটাকে ক্যান্ডির মতো আসলে, আমার খুব পছন্দ, ওখানে গেলে আমি এটা নিয়ে আসি। আর কিছু ফ্রেশ ভেজিটেবলস নিয়ে এসেছিলাম, বিনস, কাঁচামরিচ, তারপর হচ্ছে ঢ্যাঁড়স, আর একটু ছিমের মতো যেটা, সেটা নিয়ে এসেছিলাম। রসুন নিয়ে এসেছিলাম, বেগুন নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম পেঁপে। এই তো মোটামুটি আসলে ওখানে গেলে অনেক শপিংই করা হয়, তবে এবার একটু কাঁচা সবজি কমই কিনেছি। 2 ধরনের লেবু নিয়ে এসেছিলাম। এই লেবুটাকে বলে, একটা হচ্ছে কাগজি লেবু, আর একটাকে কি বলে আমার ঠিক এখন মনে আসছে না বড়টার নাম, কিন্তু ওটা এত সুন্দর স্মেল। ওটা আসলে লেবুর ভিতরে রসটা কম থাকে, স্মেলটাই বেশি থাকে, বাট খেতে খুব ভালো লাগে। আর এখান থেকে আমি তো দেখিয়েছিলাম এর আগে যে আমি কোয়েল নিয়ে এসেছিলাম। এটা আমি অনেক দিন পরে নিয়ে এসেছি, অনেক দিন মানে হচ্ছে 4-5 বছর পরের মনে হয় নিয়ে আসলাম। আর কিছু কাবাব নিয়ে এসেছি রোজার স্ন্যাক্স হিসেবে। এখানে নিয়ে এসেছিলাম এই লাল শাকগুলো খুবই ভালো, আমি সবসময় এটা নিয়ে আসি। তো দেখা যায় যে যখন একটু সবজি খেতে ইচ্ছা করে, ফ্রোজেনগুলো বের করে আসলে খাওয়া হয়। আর এখানে একটা মাছের ব্লগ নিয়ে এসেছিলাম, পাবদা মাছ। আর আমি দেখিয়েছিলাম আপনাদেরকে আমার লাস্ট ব্লগে যে এখানে মাছ কাটে কীভাবে, তো ওই মাছ নিয়ে এসেছি। আমরা কিনেছিলাম বোয়াল মাছ, রুই মাছ, এই 2 ধরনের মাছই নিয়ে এসেছিলাম। বেশ বড় বড় ছিল মাছগুলো। তো বেশ অনেকটা জায়গায় আমার ফ্রিজের এটা দখল করে ফেলেছে আর কি। আর এখান থেকে কিছু বড় মুরগি, বড় মুরগি বলতে এগুলোকে মনে হয় রোস্টার মুরগি বলে, তো ওটা নিয়ে এসেছিলাম। আর এখানে হচ্ছে হার্ড চিকেন ছিল, কিছু উইংস ছিল, ড্রামস্টিক ছিল। আর নিয়ে এসেছিলাম হচ্ছে ছোট বেবি যেই চিকেনগুলো থাকে, বেবি চিকেন, দেখা যায় বেবি চিকেনটা দিয়ে অনেক কিছু বানানো যায় বা রান্না করলেও ভালো হয়, তো বেবি চিকেনও নিয়ে এসেছিলাম। আসলে মোটামুটি রোজার মাসে যা যা লাগবে ওগুলোই নিয়ে এসেছিলাম। আর এখানে নিয়ে এসেছিলাম খাসির মাংস, তো কিছু খাসির মাংসও নিয়ে এসেছিলাম। গরুর মাংস আমার বাসায় আছে, তো এই কারণে গরুর মাংসটা আর আনিনি। আর এখানে নিয়ে এসেছিলাম এই চিংড়ি মাছটা। আমার কাছে ফ্রেশ চিংড়ি আসলে ভালো লাগে, ফ্রোজেন চিংড়ি আমার একদমই পছন্দ না, কেন জানি। বেশ অনেক দিন হয়ে গিয়েছে ফ্রোজেন চিংড়ি এখন আর তেমন একটা কেনা হয় না, খুবই রেয়ার। তো এই ফ্রেশ চিংড়িটা যখনই পাই আমি নিয়ে আসি আর কি। আর আজদা থেকে নিয়ে এসেছিলাম এই চিকেনের যে ব্রেস্টের ফিলেটগুলো
আছে সেগুলো দেখা যায় যে আমি যে স্ন্যাক্সগুলো বানাবো ওগুলোতে আমার ইউজ করতে হবে, তো এই জন্য নিয়ে এসেছিলাম 2 প্যাকেট। তো এই তো মোটামুটি এগুলোই আসলে শপিং করে নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনাদের সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আমার রামাদানে যে প্রিপারেশনে যে ব্লগটা আমি করেছিলাম সেটাতে আপনারা অনেক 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 ভালোবাসা আমাকে দিয়েছেন, সেই জন্য আপনাদেরকেও রইল অনেক ভালোবাসা। আর হ্যাঁ, সবসময় এভাবে আমাকে সাপোর্ট করবেন। আর আমার নেক্সট ব্লগ দেখার কিন্তু আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।